আজকে প্রায় অনেক দিন পর একটা ফুল সাইজ কিবোর্ডের রিভিউ নিয়ে এসে পড়লাম and this is Bajeal 8JK 901 mechanical fully hot swappable under 2500 টাকা and comes with 1 year of official warranty. By the way, এই ভিডিওটার যে কোনো এক জায়গায় আমি এই কিবোর্ডটার জন্য একটা ডিসকাউন্ট কুপন দিয়ে দিব যেটা প্রথম 10 জন শুধুমাত্র ইউজ করতে পারবেন, সো ওয়াচ দ্য হোল ভিডিও। কিন্তু তার আগে থ্যাঙ্কস জানাতে চাই আমাদের আজকের ভিডিওর স্পন্সর ভাইব গেমিংকে আমাদেরকে এই কিবোর্ডটা প্রোভাইড করার জন্য। ভাইব গেমিং হচ্ছে বাংলাদেশে ব্যাজিয়াল ব্র্যান্ডটার সোল ডিস্ট্রিবিউটর এবং তাদের কাছে এরকম ব্যাজিয়াল ব্র্যান্ডের কিবোর্ডস তাছাড়া অন্যান্য ব্র্যান্ডের কিবোর্ডস, মাউস, হেডফোনস ইত্যাদি পেয়ে যাবেন সুলভ মূল্যে। ভাইব গেমিং থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করার জন্য ভিজিট করতে পারেন তাদের ওয়েবসাইট কিংবা তাদের ফেসবুক পেজ। তাছাড়া তাদের ফিজিক্যাল শপের অ্যাড্রেসও খুঁজে পাবেন ডেসক্রিপশন বক্সে। ওয়ান্স अगेन থ্যাঙ্কস টু ভাইব গেমিং ফর স্পন্সরিং টুডেজ ভিডিও। সম্পূর্ণ ভিডিওটা জুড়েই আপনাদের সঙ্গে থাকছে আমি কাইফ। ওয়েলকাম টু টেক স্যাভেজ। সো এটা হচ্ছে কিবোর্ডটার বক্স। দেখার মতো তেমন স্পেশাল কিছুই নেই টু বি অনেস্ট। সো বক্সটা ওপেন করে নিলেই খুঁজে পাবেন কিবোর্ডটা, সাথে থাকছে একটা ছোট্ট ইউজার ম্যানুয়াল অ্যান্ড ফাইনালি বক্সের এক সাইডে একটা প্লাস্টিক সিল ব্যাগের ভিতর খুঁজে পাবেন একটা সুইচ পুলার আর দুইটা এক্সট্রা সুইচেস। সো প্রথমত কিবোর্ডটার ইন হ্যান্ড ফিলের কথায় আসলে জাস্ট লাইক দ্য প্রিভিয়াস ব্যাজিয়াল কিবোর্ডস, এই কিবোর্ডটাও প্রচুর পরিমাণ লাইট ওয়েট আর বেয়ারলি মনে হবে যে আপনার হাতে কিছু একটা নিয়েছেন। আর এটার ভিতরের অনেকটা স্পেসই বলতে গেলে হলো, সো এর কারণে ওয়েটটা আরও বেশি কম। আর ওভারঅল এটার ফুল বিল্ড ম্যাটেরিয়ালের জন্য ইউজ করা হয়েছে প্লাস্টিক ছাড়া এখানে আর কিছু ইউজ করা হয় নাই। দ্যাট অলসো রিডিউসেস ওয়েট, আর সেই কারণে একটা চিপ টাইপের ফিলিং এটার মধ্যে আপনাকে এনে দিবে। যদিও কিছুদিন আগে রিভিউ করা অন্য একটা ব্যাজিয়াল কিবোর্ডের তুলনায় এই কিবোর্ডটার মধ্যে আমি ফ্লেক্সটা ওভারঅল কম খেয়াল করেছি, which is of course great, but this doesn't really take away the cheap feeling from this keyboard. আর যেমনটা আমি আগের অন্য রিভিউতেও মেনশন করেছি যে 2-2,500 টাকা 3,000 টাকা এটা হচ্ছে হলো খুবই লো একটা প্রাইস পয়েন্ট ফর আ মেকানিক্যাল কিবোর্ড। তো এরকম প্রাইস রেঞ্জে আপনি এই টাইপের বিল্ড কোয়ালিটির কিবোর্ডই পাবেন, আর এটাকে আপনি ডাউন সাইডও ধরতে পারবেন না, কজ এই বাজেটে আপনি এরকম বিল্ড কোয়ালিটি এক্সপেক্ট করা উচিত। সো ব্যাপারটাকে মেনে নিয়ে আমরা কিবোর্ডটার রিয়ার সাইডে মুভ অন করলে লক্ষ্য করবো এখানে 4টা রাবারাইজড প্যাডস দেওয়া রয়েছে ফর বেটার গ্রিপিং। আর খুব একটা ভালোভাবে কাজ করে না এগুলো, বাট স্টিল ইটস ফাইন। কিন্তু এখানের ফ্লিপ আপ স্ট্যান্ডসগুলো যখন খুলে নেবেন লক্ষ্য করবেন এগুলোর মধ্যে কোনো রাবার দেওয়া নাই, সো ইটস ফুল প্লাস্টিক। আর সেই কারণেই ডেস্কের মধ্যে গ্রিপিংটা আরও কমে আসে এটার। বাট আপনি যদি আমার মতো একটা এক্সটেন্ডেড মাউস প্যাড ইউজ করে থাকেন, আপনার কিবোর্ডটা যদি একটা মাউস প্যাডের উপরে থাকে তাহলে আপনার গ্রিপিং নিয়ে এমনিও কোনো ইস্যু হওয়ার কথা না। ডাইরেক্ট ডেস্কের উপর কিবোর্ডটা রাখলে অনেক নড়াচড়া করবে, দ্যাটস ফর শিওর। এনিওয়েজ কিবোর্ডটার টপ সেকশনে এটার নন ডিটাচেবল কেবলটা দেখবেন, অ্যান্ড এই কেবলটা ব্রেডেড না, আর এটার আউটপুট হচ্ছে একটা ট্রেডিশনাল ইউএসবি টাইপ এ। কিবোর্ডটার ফ্রন্ট সাইডে ফেরত আসলে দেখতে পারবেন এখানে ডাবল শট এবিএস কি ক্যাপসগুলো, আর এখানে থাকা কি ক্যাপসগুলোর কোয়ালিটি, এটার ফন্টগুলো প্লাস এটার মানে ভিজিবিলিটি, মানে লেটারের ভিজিবিলিটিগুলো সব কিছুই আমার কাছে ঠিকঠাকই লেগেছে। আর যেহেতু এটা একটা ফুল সাইজ কিবোর্ড, এটার সামনে আপনি বেসিকলি সব কি পাবেন, ফাংশন কিজ পাবেন, নামপ্যাড পাবেন, এখানে অ্যারো কিজ পাবেন, সব কিছুই পাবেন। আর আমি পার্সোনালি এই ফর্ম ফ্যাক্টরটা খুব একটা প্রেফার করি না। দ্য নামপ্যাড ইজ জাস্ট টু এক্সট্রা ফর সামওয়ান লাইক মি। আর টু বি অনেস্ট আই ফিল লাইক নামপ্যাডটা অতিরিক্ত পরিমাণ জায়গা খায় ডেস্কের উপর, অ্যান্ড ইউ ক্যান প্রিটি মাচ ডু দ্য সেম এক্স্যাক্ট থিং উইথ এ টিকেএল কিবোর্ড। তো আমি কাউকে ইউজুয়ালি ফুল সাইজ কিবোর্ড রেকমেন্ড করি না, বাট আমি দেখেছি অনেক মানুষ একটা ফুল সাইজ কিবোর্ড খুঁজে বাট বাজেটের মধ্যে এই রেঞ্জে মানে মেকানিক্যাল ফুল সাইজ কিবোর্ড পায় না। সো তাদের জন্য এটা একটা ভালো অপশন হতে পারে। তাছাড়া কিবোর্ডটার একটা ভালো দিক হচ্ছে যে এটার সামনে আপনি কোনো মানে আনওয়ান্টেড টেক্সট বা লোগো এরকম কিছু খেয়াল করবেন না। জাস্ট ছোট্ট একটা লোগো এখানে দেওয়া আছে যা খুব একটা মানে চোখেও পড়ে না, সো ইটস আ ভেরি ক্লিন অ্যান্ড মিনিমাল টাইপ অফ লুক। টপ রাইট কর্নারটায় নাম লক, ক্যাপস লক আর স্ক্রোল লকের ইন্ডিকেটর খুঁজে পাবেন। তাছাড়া কিবোর্ডটার আরজিবি কন্ট্রোলিং এর জন্য কোনো স্পেশাল সফটওয়্যার থাকছে না, এটার মধ্যে বিল্ট ইন অনবোর্ড কন্ট্রোলস আছে যেটা আপনি FN প্লাস INS এই দুইটা কিজের মাধ্যমে সবগুলো এফেক্টে সাইকেল করতে পারবেন। আরজিবি এফেক্টস এর পরিমাণ খুবই কম, আর তেমন মানে ভালো খুব ইউনিক কোনো এফেক্টস এখানে পাবেন না, বাট খুব বেসিক এফেক্টস গুলো যেমন ব্রিদিং, সাইক্লিং এসব এফেক্টস গুলো এখানে পাবেন। আর এই আরজিবির স্পিড, ব্রাইটনেস দুইটাই কন্ট্রোল করা সম্ভব, সো দ্যাটস গ্রেট। এনিওয়েজ এখানের কি ক্যাপস গুলো ওপেন করে নিলেই ভিতরে খুঁজে পাবেন ব্লু সুইচেস। বাই দ্য ওয়ে এই কিবোর্ডটা কিন্তু দুইটা সুইচ ভ্যারিয়েন্টে অ্যাভেলেবল, উইচ আর ব্লু অ্যান্ড রেড। আমার কাছে ব্লুটাই পাঠানো হয়েছে, উইচ ইজ দ্য ফ্যান ফেভারিট।
সবারই ব্লু সুইচ পছন্দ, আর স্পেশালি বাংলাদেশে ব্লু সুইচের পপুলারিটি লাইক ক্রেজি লেভেলের। আর জাস্ট লেটিং ইউ নো, এখানে যে সুইচেস গুলো ব্যবহার করা হয়েছে সেগুলো কোনো খুব মানে ওয়েল রেপিউটেড নামি দামি ব্র্যান্ডের সুইচ না, এগুলো চাইনিজ সুইচেস। আর টু বি অনেস্ট 2500 টাকা প্রাইস পয়েন্টে আপনি চাইনিজ সুইচ ছাড়া অন্য কিছু এক্সপেক্ট করা উচিত না। বাট প্রাইস অনুযায়ী আমার কাছে এই সুইচগুলো যথেষ্ট পরিমাণ ভালো লেগেছে। আপনার কাছে যদি ভালো নাও লেগে থাকে আপনি এগুলোকে খুলে রিপ্লেস করে নিতে পারবেন, কজ এটা কমপ্লিটলি হট সপেবল একটা বোর্ড। যদিও সেটা আমি রেকমেন্ড করবো না, কজ অ্যাজ আই সেড এটা খুবই চিপ ফিলিং একটা বোর্ড, আর এই বোর্ডের উপরে এক্সপেন্সিভ কি ক্যাপস অথবা এক্সপেন্সিভ সুইচেস দিয়ে আপনি খুব একটা বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারবেন না। সো দিস ইজ নট দ্য বেস্ট বোর্ড ফর মডিং। তাছাড়া কিবোর্ডটার অ্যাকচুয়াল পারফরমেন্সের কথায় আসলে শুরুতেই চলে যাই এটার টাইপিং এক্সপিরিয়েন্সে। আর ফর দ্য প্রাইস আমি এটার থেকে যে টাইপিং এক্সপিরিয়েন্সটা পাচ্ছিলাম সেটা অ্যাকচুয়ালি ভালোই ছিল। জাস্ট কিছু প্রবলেম হচ্ছে মানে বড় সাইজের যেসব কিগুলো রয়েছে যেমন স্পেস বার, শিফট, এন্টার, পরে ব্যাক স্পেস, এইসব কিজগুলো অন্যান্য ছোট ছোট কিজগুলোর তুলনায় অনেক বেশি র্যাটলিং করে, যেটা আপনি এখন শুনতেই পারবেন। সো যেমনটা শুনতেই পারলেন অন্য কিজগুলোর তুলনায় এগুলোর সাউন্ডটা মানে কোয়াইট ডিফারেন্ট এই র্যাটলিং ইস্যুটার কারণে। অ্যান্ড মি কামিং ফ্রম আ মোর এক্সপেন্সিভ কিবোর্ড লাইক RK71, এগুলো আমার কাছে খুব ইজিলি নোটিসেবল লাগছিল। বাট আনলাইক মি, আপনি যদি এর আগে কোনো প্রিমিয়াম বোর্ডস এক্সপিরিয়েন্স না করে থাকেন সেই ক্ষেত্রে এগুলো আপনার কাছে খুব একটা বিরক্তিকর লাগবে না। বাট একটা ইউনিক জিনিস যেটা খেয়াল করলাম তা হচ্ছে বাজেট কিবোর্ডসের থেকে ইউজুয়ালি হোয়াটসঅ্যাপ হলেও আপনি সুইচগুলো বের করতে খুব কষ্ট হয়, মানে অনেক প্রেশার দেওয়া লাগে। বাট এই কিবোর্ডটার মধ্যে থেকে আপনি সুইচগুলো খুবই ইজিলি বের করে নিতে পারবেন। ইট রিয়েলি ডিডন্ট টেক এনি এফোর্ট অ্যাট অল। সো সেটা খুবই ভালো লাগলো যে একটা বাজেট হোয়াটসঅ্যাপ বোর্ডের মধ্যেও খুব ইজিলি সুইচেস রিপ্লেস করা পসিবল। তো এখন কিবোর্ডটার গেমিং এক্সপিরিয়েন্সের আলোচনায় আসবো। আর শুরুতে একটা কথা বলতে চাই, এরকম ফুল সাইজ কিবোর্ড গেমিংয়ের জন্য খুব কম মানুষই নেয়, বাট স্টিল কেউ যদি নিতে চান ফর সাম অড রিজন এই কিবোর্ডটা দিয়ে গেমিং করে মজাই পাবেন। টু বি অনেস্ট এটার সাইজ একটু বড়, বাট তাছাড়া এটার মধ্যে কোনো লেটেন্সি ইস্যুস অথবা কি রোল ওভার নিয়ে আমি কোনো ইস্যুস পাই নাই। ইট ওয়াজ পারফেক্টলি ফাইন। যাই হোক, আপনারা অল্প কিছুক্ষণ গেম প্লে এনজয় করে আসেন, দেন আমরা একটা কনক্লুশনে আসবো। Remaining. তো এখন আসেন কনক্লুশনে। আর প্রথমেই কিবোর্ডটার প্রাইস নিয়ে আমি আলোচনা করতে চাই। সো এটার অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে 2650 টাকা, বাট আমি ভিডিওতে বলেছি 2500 টাকা। দ্যাটস বিকজ আমার প্রোমো কোড KAIF150 ইউজ করলে আপনারা প্রথম 10 জন এই কিবোর্ডটা থেকে 150 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। দ্যাট মেক্স দিস কস্ট 2.5K। আর 2500 টাকা প্রাইস পয়েন্ট হিসাব করলে দিস ইজ ওয়ান অফ ইউর বেটার অপশনস টু গেট, মেইনলি বিকজ অফ দ্য ওয়ারেন্টি। বিকজ এই কিবোর্ডটার অনেক ডাউন সাইডস আছে যেমন আমি ভিডিওতে মেনশন করেছি, বাট তাছাড়া এটার অনেক আপসাইডসও আছে। সেগুলোর মধ্যে একটা হচ্ছে লং টার্ম ইউজেবিলিটি। আর যদি আপনার লং টার্ম একটা কিবোর্ড ইউজ করার চিন্তা ভাবনা থাকে, দেন দিস ইজ ওয়ান অফ ইউর বেটার অপশনস টু গেট। মার্কেটে আপনার এটার তুলনায় আরো অনেক চিপার অপশনসও পেয়ে যাবেন, বাট ওগুলোর লাইফ স্প্যানটা এটার থেকে অনেক কম হবে। তো এখন ডিসিশন মেক করার টাইম আপনার। আর কিবোর্ডটা পারচেস করতে চাইলে আপনার এখানে ক্লিক করতে পারেন। ভিডিওটা ভালো লেগে থাকলে এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও কিছু কিবোর্ডের রিভিউ দেখার জন্য এখানে ক্লিক করতে পারেন, সেম প্রাইস রেঞ্জেরই। আর আশা করি আবারও দেখা হবে আগামী ভিডিওতে। টিল দেন, হ্যাভ এ নাইস ডে, পিস।